হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। ডক্টর সাগর মেডিসিন টিপসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই বিষয়ে কথা বলার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, বেশি কথা না বলে সরাসরি টপিকসটি নিয়ে কথা বলি। বর্তমান সিজনাল সময়ে দেখা যায় আমাদের ছোট সোনামণিরা ঠান্ডাজনিত রোগে ভুগে। আবহাওয়ার কারণে কাশি, শ্বাসনালীর সংকোচন ইত্যাদির সৃষ্টি হচ্ছে, যাতে পিতামাতা অনেক দুশ্চিন্তাতে ভুগছে। অতিরিক্ত কাশির কারণে বমির সৃষ্টি হচ্ছে, কাশতে কাশতে বমি এবং বুক ব্যথা হয়ে যাচ্ছে। এমত অবস্থায় তাদের পিতামাতা অনেক টেনশন ফিল করছে। এমন সমস্যার যারা সম্মুখীন হচ্ছেন তাদের জন্য আজকে আমি নতুন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। মেডিসিনটির নাম হলো ব্রিজি। ব্রিজি সিরাপটির গ্রুপ হলো লিভোসালবিউটামল। ব্রিজি সিরাপটির প্রস্তুতকারক এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ব্রিজি সিরাপটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধ ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন। ব্রিজি সিরাপটির বর্তমান মার্কেট প্রাইস 32 টাকা। সেই ক্ষেত্রে বিভিন্ন ওষুধ ফার্মেসিতে কিছু কম রাখতে পারে। ব্রিজি সিরাপটির সেবনবিধি। ব্রিজি সিরাপটি ছোট বাচ্চাদের 1 চা চামচ করে দিনে 2 বার সকালে ও রাতে সেবন করতে হবে। ব্রিজি সিরাপটি সেবনে আপনার শিশু কাশি, শ্বাসনালীর সংকোচন থেকে মুক্তি পাবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে ডক্টর সাগর মেডিসিন টিপসের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।